এই পাখিটি কাঠঠোকরা নামে পরিচিত। মূলত এটি গাছের সার্জেন্ট বা ডাক্তার। গাছের যে অংশে বেজা, নরম, স্যাঁতস্যাঁতে অথবা পোকা বাস করে সে জায়গায় মূলত এরা গর্ত করে এবং গর্ত করে সেখানকার পোকাটি বের করে খেয়ে ফেলে। এতে গাছ সুস্থ হয়ে বেঁচে থাকে, বেড়ে ওঠে। আপাতত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয় কাঠঠোকরা গাছে বড় গর্ত করে বা ছিদ্র করে, কিন্তু ছিদ্র করে মূলত গাছের সুরক্ষার জন্য ছিদ্র করে। এটি কতক্ষণ আগে আহত অবস্থায় পেয়েছি। তার ঠিক এই পাশটা কোনো হিংস্র পাখি অথবা কোনো বিড়াল বা এই জাতীয় কোনো পাখি তাকে থাবা দিয়েছিল। সে থাবার কারণে জায়গাটি রক্তাক্ত হয়ে যায়। আহত অবস্থায় তাকে উদ্ধার করি। একটি বিড়াল তাকে তাড়া করছিল, ঠিক আমার সামনেই বিড়াল তাকে তাড়া করে যখন আহত করে ফেলছিল, ঠিক তখনই এটি আমি পেয়ে যাই এবং বাড়িতে নিয়ে আসি। এটিকে প্রাথমিক পরিচর্যা করে আমরা চেষ্টা করব পাখিটি সুস্থ করার জন্য। এবং বেশ চঞ্চল এবং বেশ দ্রুতগতি সম্পন্ন, যার যে স্বভাব এই গাছের মধ্যে সে উঠে যাচ্ছে।